15,800 টাকায় ফ্রিজ এবং কি আপনার এরপরেরটা আসলে 22,800, তারপরটা আছে 23,800। আচ্ছা, ঠিক আছে, এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইস। সবচেয়ে কম প্রাইসে আমাদের এই ফ্রিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেক বড় ফ্রিজ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এত কম টাকার ভিতরে। কিন্তু মাহে রমজান চলতেছে, মাহে রমজান উপলক্ষে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট থাকবে এবং কি আপনারা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখাই, এই দেখেন, কত বড় দেখছেন, অনেক বড় দেখেন ভাই, আমার থেকে অনেক বড়। ঠিক আছে, হ্যাঁ আমি ভাই আমি কিন্তু 5 ফিট 10 ইঞ্চি আর ফ্রিজ দেখেন আমার থেকে কত বড়, চিন্তা করেন। এটা রক্তজবা 217 মিরর ভাই, খুবই অসাধারণ ফ্রিজটা। এটা বিতাংশটা দেখাই, চাহিদা অনেক বেশি, এর চাহিদা এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। 2024 এর একদম 2024 এর মডেল। হ্যাঁ একদম সেরা। দেখেন আপনার ডিপেরিতে কিন্তু ডিপে পকেট আছে, নরমালের কিন্তু পকেট দেওয়া আছে। এগুলো 2024 এর মডেল। হ্যাঁ 24 এর মডেল। সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এটা 280 লিটার ফ্রিজটা, 280 আর মডেল 280 আর গ্লুজ ভলিউম 290। হ্যাঁ এই ফ্রিজটা দেখাই, দেখেন ভিতর অংশটা দেখেন, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। ডিপ এবং নিচে কিন্তু হচ্ছে নরমাল। কত চমৎকার, চমৎকার ভাই, কালারটা দেখেন। আপনাদের পছন্দ হবে, যারা এই সাইজের ফ্রিজ নিতেছেন আপনারা এইটাই পছন্দ করবেন। হ্যাঁ এই ভিতর অংশটা দেখাই ভাই, এখনো তো খোলা হয় নাই ভাই, একদম নতুন। এই দেখেন, এই যে উপরেটা ডিপ অংশ, নিচে নরমাল অংশ। জায়গা কিন্তু ভাই অনেক, এই দেখেন অনেক জায়গা কিন্তু। এই দেখেন, এটা হলো 2024 এর সবচেয়ে প্রিমিয়াম মডেল। হ্যাঁ এবার আপনারা দেখেন একদম A to Z দেখেন, কিন্তু চমৎকার। এমনকি ডোরের ভিতরে দেন পকেটগুলো খুবই অসাধারণ, কতগুলি পকেট দিছে। হ্যাঁ। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম ভীষণ এক্সক্লুসিভ ভীষণের একটা অফিসিয়াল শোরুমে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে ভীষণের সকল প্রকার পণ্যগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে যেতে পারবেন। আর এই ঈদে ভীষণ ফ্রিজের পাইকারি প্রাইসগুলো কিন্তু দিবে আমাদের পারভেজ ভাই। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়া ভীষণের মধ্যে যে সবচেয়ে কম প্রাইসের ফ্রিজটা, এটা কি আছে আপনাদের কাছে? হ্যাঁ ভাই, আমাদের কাছে সর্বনিম্ন 15,800 টাকায় ফ্রিজ এবং কি আপনার এরপরেরটা আসলে 22,800, তারপরটা আছে 23,800। আচ্ছা, ঠিক আছে, এগুলো হচ্ছে সবচেয়ে কম প্রাইস, সবচেয়ে কম প্রাইসে আমাদের এই ফ্রিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই মানে এত চাহিদা, মানে সবসময় আমরা দিয়ে সারতে পারি না, এত চাহিদা থাকে। তাই এছাড়া কিন্তু প্রত্যেকটা মডেলে কিন্তু আমার কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, তো মাহে রমজান চলতেছে, মাহে রমজান উপলক্ষে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট থাকবে এবং কি আপনার রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। মানে কোম্পানি মার্কেট প্রাইস থেকে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। ঠিক আছে, যারা সলিড কালার চাচ্ছেন, একদম ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ ব্ল্যাক এর ভিতরে যারা সলিড কালার চাচ্ছেন, তো আজকে মিডিয়াম সাইজের ফ্রিজ থেকে আমরা শুরু করবো। আজকে ছোট ফ্রিজ দেখাবো না, আজকে এটা থেকে শুরু করবো। খুবই চমৎকার সলিড কালার এই ফ্রিজটা, 180 মডেল এটা। আচ্ছা 180 মডেল। এটা নেট ভলিউম হলো গ্লুজ ভলিউম 202 লিটার, নেট ভলিউম 180, গ্লুজ ভলিউম 202 লিটার। খুবই চমৎকার, অসাধারণ। 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছরে? হ্যাঁ 10 বছর গ্যারান্টি থাকবে ফ্রিজেই 10 বছরের গ্যারান্টি। হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে 10 বছর গ্যারান্টি থাকবে রনি ভাই। আরেকটা আপনাকে কথা বলে দেই, আমাদের প্রত্যেকটা মানে ফ্রিজে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন এই জায়গায় কিন্তু হোম সার্ভিসটা পেয়ে যাবেন আপনি। 100% কভার করে নিচ্ছে। আমাকে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে, এমনকি R600A গ্যাস এনার্জি সেভিং। যেটা অনেক বাচ্চারা আছে যে অনেক সময় খুলে ঠান্ডা পানি খায়, অন্যান্য জিনিস খায়, অথবা দোস্তামি করে মাথা দিয়ে রাখে, তাদের জন্য ঠান্ডা লেগে যায়, নিউমোনিয়া হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানির লকের ব্যবস্থা করে দিচ্ছে প্রত্যেকটা ফ্রিজে। এমনকি লকের 2টা চাবি দেওয়া আছে, আইস ট্রে আছে, এমনকি ডিম ট্রে আছে, খুচুনি আছে, গ্যারান্টি কার্ড, মেল বক্স সব ভিতরে দেওয়া থাকবে। হ্যাঁ এটা মার্কেট প্রাইস 35,600 টাকা ভাই। হ্যাঁ 35,600 টাকা আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 28,500 টাকা। এটা কি শুধু 28,500 টাকা? 28,500 টাকা কত বড় একটা ফ্রিজ, চিন্তা করছেন ভাই রনি ভাই? চলে যায় জনগণের ক্রাশ ভাই। এই দেখেন রনি ভাই, এই ফ্রিজ নিলে কিন্তু ড্রেসিং টেবিল একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা হ্যাঁ কিরকম ড্রেসিং টেবিল ফ্রি দেখেন, আপনার একদম আপনি যখন সামনে যাবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনি দেখতে পারবেন। ঠিক আছে, আপনি নিজে দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে, এত ফ্রেশ। হ্যাঁ এটা কিন্তু একদম মিরর ভিতরে আপনার পার্পল একটা ফুল দেওয়া আছে। জি ফ্রিজটা 50-50 পুরো 50-50 দেখেন। এটা কিন্তু আপনার খুবই একটা অসাধারণ একটা ফ্রিজ। এটা 185 লিটার ফ্রিজটা। আচ্ছা হ্যাঁ 185 লিটার 85 ভিতরে যারা এই ফ্রিজটা চাচ্ছেন, এটা কিন্তু নিচে ডিপ থাকবে ভাই রনি ভাই। হ্যাঁ এটা কি ডিপ নিচে? হ্যাঁ নিচে ডিপ থাকবে দেখেন। ও আচ্ছা আচ্ছা, এই দেখেন উপরে নরমাল দেখেন। আপনার যে ভেজিটেবল যে ড্রয়ারটা বক্সটা খুবই চমৎকার ডিজাইনটা দেখছেন, এবং এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা ভাই। আপনার খুবই চমৎকার, এমনকি ডোরের ভিতরে দেখেন খুবই চমৎকার পকেট গুলো দেওয়া আছে, এমনকি ডিপে কিন্তু 3টা বক্স আছে, খুবই অসাধারণ। হ্যাঁ এই ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারচেজ করতে পারবেন, খুবই চমৎকার অসাধারণ। আর এটা দেখেন আপনার 10 বছর গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা ফ্রিজে আছে। আর 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার, এমনকি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,600 টাকা। 37,600 টাকা আমরা, হ্যাঁ 37,600 আমরা ডিসকাউন্ট রাখতেছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 30,000 টাকা। এটা কি শুধু 30,000 টাকা? হ্যাঁ 30,000 টাকা ভাই। চিন্তা করছেন আপনার কই 37,600, মানে 7,600 টাকায় ডিসকাউন্ট পাচ্ছেন ভাই। মানে এই ফ্রিজে 7,600 টাকা। 7,600 টাকা এই হোলসেল প্রাইসে একমাত্র আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা মিরপুর কালসি মোড়,
মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারুমোলা ফ্লাইওভার ঠিক উল্টো পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। দেখেন এই যে পার্পল কালার একটা ফ্রিজ, এই ফ্রিজটা কত সুন্দর, অনেক চমৎকার একটা ফ্রিজ ভাই, অনেক চমৎকার। হ্যাঁ, অনেক ডিজাইনটা খুবই অসাধারণ। তো এই ফ্রিজটা দেখেন পুরো 50-50 দেখেন, এটা ভিতরের অংশটি দেখাই। আচ্ছা, এটার আবার উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ অংশ নিচে নরমাল অংশ, খুবই চমৎকার অসাধারণ। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক জায়গা দেখেন, অনেক জায়গা। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে ভাই? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 36,900 টাকা। 36,900 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকায়। মাত্র 29,500 টাকা। এটা কিন্তু 200 লিটার ভাই। আমি অনেক কাস্টমার বলে ভাই আপনি লিটার বলেন নাই, মডেল বলেন নাই। তা আমি কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লিটার মডেল বলে দেবে। আপনি যদি 200 টাকার ভিডিওটা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, তাহলে অবশ্যই আপনার আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজনই আসবে না, আপনি নিজে আপনার আমার থেকে ভালো বুঝবেন তাহলে। হ্যাঁ, এই দেখেন আপনার 200 জিডি মডেল, এই যে 200 জিডি মডেল, এটা নেট ভলিউম 200 এবং গ্লুজ ভলিউম 206 লিটার। ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা আমাদের কাছ থেকে পাস করতে পারেন আপনারা। ওকে, এরপরে চলে যায় আরেকটা ফ্রিজে, দেখেন আপনি এটা আপেল কালার ভাই। রনি ভাই আপনার এই আপেল কালার খুব পছন্দ ছিল, এই সেই আপেল কালার। এটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন এই ফ্রিজের দেন প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি আছে রনি ভাই। আমাকে 800 গ্যাস, এমনকি ফুড, এই যে 5 স্টার রেটিং। এমনকি দেখেন আপনি এই জায়গায় যদি দেখেন ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, দেখেন লেখা আছে। চমৎকার ফ্রিজটা, খুবই চমৎকার। ভিতর অংশটি দেখেন, দেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, অনেক সুন্দর। কিন্তু এটা কত লিটারের ফ্রিজ? এটা লেগে 222। ও, এটা 222 আর এটা খুবই চমৎকার অসাধারণ। আর 229 লিটার লেগে গ্লুজ ভলিউম। আচ্ছা, এটার প্রাইস কত? এটা মার্কেট প্রাইস ভাই 38,400 টাকা। 38,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,700 টাকা। 30,700 টাকা। 30,700 টাকা কত বড় একটা ফ্রিজ চিন্তা করছেন ভাই? 30,700 টাকা বিশাল ফ্রিজ, 222 লিটার। আপনারা খেয়াল রাখেন। জি, অনেক চমৎকার। তারপর আবার দেখাইতেছে, এরপর দেখেন এই যে আরেকটা চমক দেখেন ভাই, এই যে দেখেন ড্রেসিং টেবিল। এটা কিন্তু ভাই ক্রাশ, কাস্টমাররা কিন্তু এই ফ্রিজে ভাই এই কালারটা চায়, এবং কি এই যে ভাই এরকম চকচকা আমার কালার দেখতে চাই। দেন আমার ফ্রিজে শোরুমে কি আছে মাল সব দেখা যাইতেছে সামনে, ঠিক আছে? এত চমৎকার। এটা কত লিটার? এটা 222 মিরর ভাই। এটা 222 মিরর। এটা যে দেখেন আপনি যে লেখেন, দেখেন এই যে কম্প্রেসার দেওয়া, এই যে কম্প্রেসারটা কপার কন্ডেন্সার, ঠিক আছে? কপার কন্ডেন্সার এবং 100% কপার, এই যে কপার কন্ডেন্সার লেখা আছে। এবং এই দেখেন আপনার এটা ইনপুট 85 থেকে 90 ওয়াট। এবং কি দেখেন স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আপনার আলাদা কোনো স্টেবিলাইজার লাগবে না। আপনার আলাদা একটা স্টেবিলাইজার কিনতে গেলে 3,000 টাকা লাগে, সেটা কিন্তু এটা লাগবে না, ভিতরে দেওয়া আছে। এছাড়া আছে দেখেন আপনার এই যে আপনার ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে, এবং ফাস্ট ফ্রিজিং, অ্যান্টি ব্যাকটেরিয়া মুক্ত, আপনার কোনো খাবারের দুর্গন্ধ হবে না, এবং খাবারগুলো সতেজ থাকবে। এবং এটা 222 লিটার নেট ভলিউম, গ্লুজ ভলিউম 229 লিটার। তো চমৎকার ফ্রিজটা দেখেন, ভিতর অংশটা দেখায়, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। এই দেখেন নিচে নরমাল, অনেক জায়গা। হ্যাঁ, এটা মনে প্রাইস এটা হচ্ছে 1,000 টাকা বাড়বে। 1,000 টাকা বাড়বে, কারণ যেহেতু এটা মিরর গ্লাস। জি, তো এটা কিন্তু আপনার কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা। 39,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা। 31,500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? এটা অনেক ফেমাস, আপনারা চাইলে এটা নিতে পারেন। এরপরে দেখেন আরেকটা ফ্রিজ, দেখেন পদ্মফুল ভাই, দেখছেন ভাই তো মুখস্থ হয়ে গেছে ভাই আমার আগে। দেখেন পদ্মফুল দেখলি ভাই মাথা নষ্ট ভাই। দেখেন কালার দেখছেন ভাই, এটা কিন্তু 240, যারা 240 লিটার 240 জি। এই দেখেন এটা ভিতরে, আমি তো এটা কিন্তু অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, অনেক বড়। এটা খুলতে পারতেছি না যেহেতু এটা ভিতরে পড়ে গেছে। হ্যাঁ, অনেক চমৎকার একটা ফ্রিজ। এর গ্রাফিক্সটা, আমাদের প্রত্যেকটা ফ্রিজ গ্রাফিক্স দেখলে মাথা নষ্ট ভাই, ঠিক আছে? এটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা রনি ভাই। 39,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি রনি ভাই মাত্র 31,500 টাকা। শুধু 31,500 টাকা। 31,500 টাকা। 240 লিটার নেট ভলিউম, কত বড়? গ্লুজ ভলিউম 248 লিটার ভাই, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, আর এখন দেখাবো ভীষণের সবচেয়ে বড় ফ্রিজ, এই যেটা। এরপর দেখেন আপনি খুবই চমৎকার, যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন যে ভাই ডিপ আর হলো নরমাল একসাথে দেখেন। আমরা আরো কিন্তু ফ্রিজ আছে ভাই, চমক কিন্তু আরো থাকবে সামনে, আরো আপডেট মডেল দেখাবো। আপনি 200 করে দেখুন, ঠিক আছে? এটা 356 লিটার ভাই। আপনার সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ এটা। হ্যাঁ, সবচেয়ে বড় ফ্রিজ এটা। এটা যদি আমি দেখাই, আপনি দেখেন এটা কিন্তু আপনার নেট ভলিউম লেগে 356 এবং মডেল, আর গ্লুজ ভলিউম 375 লিটার, ঠিক আছে? আপনি সাইডের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, অনেক চমৎকার। এই ব্ল্যাক এর ভিতরে সলিড কালারটা দেখেন কত চমৎকার। যারা সলিড কালার খুঁজছেন যে ভাই আমার সলিড কালার লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন, আর ভিতর অংশটি দেখাই, এই দেখেন কত বড়, দেখছেন? অনেক বড়। দেখেন ভাই আমার থেকে অনেক বড়, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু 5 ফিট 10 ইঞ্চি, আর ফ্রিজ দেখেন আমার থেকে কত বড়, চিন্তা করেন, বিশাল বড় ফ্রিজ, ঠিক আছে? এটার প্রাইস কত আসবে? এই দেখেন এটা ভাই নিচের ইয়েটা দেখেন, এটার যে ভেজিটেবল বক্সটা সুন্দর করছে না? হ্যাঁ, ভেজিটেবল বক্সটা দেখেন, এমন খুবই চমৎকার, অসাধারণ গ্লাসের, জি। এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে। এবং যদি আপনি ডোরের ভিতরে দেখেন, একটু ডোরটা যদি দেখেন, খেয়াল করেন, আপনার ডোরের ভিতরে পকেট গুলো দেখেন, খুবই চমৎকার, হ্যাঁ, অসাধারণ। মানে আপনার ডোর গুলো দেখলে মাথা নষ্ট। আর ডিমের এগুলো অনেকগুলো ডিমের এই বক্স দেওয়া আছে, আপনি রাখতে পারেন অনেক সুন্দর করে।
পকেট গুলো তো অনেক কিছু রাখতে পারবেন। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই ৫১,৯০০ টাকা। আমরা কিন্তু ৫১,৯০০ টাকা নিচ্ছি না, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে মাত্র ৪১,৫০০ টাকা। দেন ৪১,৫০০ টাকায় কত বড় ফ্রিজ আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, অনেক বড় ফ্রিজ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এত কম টাকার ভিতরে। ডিপ কিনেন, আবার যদি কি একটা নরমাল কিনেন তারপরে ৫০,০০০ টাকা লাগবে, ওই জায়গায় ৪১,০০০ টাকা, ৪১,৫০০ টাকা হলে প্রায় ১১,০০০ টাকা প্লাস ডিসকাউন্ট ভাই। প্লাস ডিসকাউন্ট। হ্যাঁ, এরপর দেখেন আরেকটা ফ্রিজ দেখাবো, এটা ৩০৫ পদ্মফুল মডেল, ৩০৫ মডেল, এটা গ্লুজ ভলিউম ৩২৪ লিটার। আচ্ছা, হ্যাঁ, এটা ভিতর অংশটি দেখাই, দেখেন অনেক জায়গা, আর ডিজাইনটা দেখেন ভাই ডনি ভাই, এটা কিন্তু নিচে আবার গোল্ডেন কালার করছে, দেখছেন স্ট্যান্ডটা। আর আমাদের স্ট্যান্ড কিন্তু অনেক হেভি ভাই, যদি আমি এটা লাথি দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার লাথি দেবো ফ্রিজ পিছন যাবো, কিন্তু স্ট্যান্ড কিন্তু ভাঙবো না ভাই, এত হেভি এত মজবুত। আপনি টেকসই, আপনি অন্যান্য ফ্রিজ দেখবেন লড়াইতে গেলে ফ্রিজের স্ট্যান্ড ভাঙা যায়, খুলে যায়, আমাদের গুলা ভাই ভাঙবে না ইনশাল্লাহ, অনেক হেভি, আপনার গ্যারান্টি, ঠিক আছে ১০০% গ্যারান্টি। আমাদের গুলা কিন্তু ১০০ প্লাস্টিক দিয়ে, মানে আপনার প্লাস্টিকের দানার থেকে তৈরি, যেটা আপনার ১০০ মানে মানে ভালো যে প্লাস্টিক গুলা 100% যে প্লাস্টিক গুলো, এই প্লাস্টিক গুলা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার প্লাস্টিক, যেটা আপনার ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে ভার্জিন প্লাস্টিক। হ্যাঁ, আপনার ওয়াট দেখেন, এত বড় একটা ফ্রিজ মাত্র ৯০ থেকে ৯৫ ওয়াট, মানে আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং। প্রাইস এটা ৪৬,১০০ টাকা ভাই। হ্যাঁ, আমরা কিন্তু ৪৬,১০০ টাকা নিচ্ছি না, আমরা রিজনেবল প্রাইসে দিব, একদম হোলসেল প্রাইসে মাত্র ৩৬,৯০০ টাকায়, শুধু ৩৬,৯০০ টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। জি, এরপর চলে যায়, দেখেন আরটা ভাই, এই কালার দেখলে ভাই মাথা তো আসলে নষ্ট না হয় উপায় নাই। নতুন আসছে ভাই, এটা আবার নতুন আসছে, এই দেখেন ব্ল্যাক এর ভিতরে ফুলটা দেখেন ভাই, কত চমৎকার, দেখছেন? এই দেখেন দূরেতে দেখাই, দেখেন কত সুন্দর, এই দেখেন এটা ফুলটা দেখেন, টপটা দেখেন, এটা যদি ঘরে রাখেন ভাই মনে হইব যে এটা কি না রাখছে ভাই, মানে মনে হইব না যে ফ্রিজ রাখছে, মনে হবে না। হ্যাঁ, তো আপনার ঘরের ডিজাইন, মানে যে ঘরে যদি ভালো ডেকোরেশন থাকে, এটা যদি রাখেন কোন ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, পুরো চমৎকার ফ্রিজটা দেখেন, এটা আপনার ১০ বছর, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ১০ বছর গ্যারান্টি আছে, আর ৬০০ গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং, আমাকে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, 100% কভার করে নিচ্ছে আমাকে 50-50। দেখেন, এই দেখেন এটা কিন্তু উপরে ডিপ এবং নিচে নরমাল ভাই, এটা উপরে নরমাল, নিচে ডিপ, ঠিক আছে? খুবই চমৎকার, লুকটা দেখেন অনেক চমৎকার, অসাধারণ। আর আমাদের প্রত্যেকটা ডয়ার কিন্তু আপনি দেখেন, এই দেখেন কত চমৎকার। আরেকটা কথা বলি রনি ভাই, আমাদের অনেকে কিন্তু ডয়ার ফ্রিজ অনেক পছন্দ করে, কিনে না একটা ভয়, ভাই যদি ডয়ার দুই দিকে যদি ভাঙা যায়, এই ভয়টা কিন্তু অনেকেরই থাকে। তা আমি বলবো যে আমরা ডয়ার কিন্তু ভাঙার কোনো ভয় নাই, আপনার ভাঙার কোনো ভয় নাই। আপনি আমাদের যেহেতু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করেন, হ্যাঁ, ১ নম্বর প্লাস্টিক দানার থেকে তৈরি, যেটা আপনার ভাঙার ফাটার কোনো ভয় নাই, ঠিক আছে? আপনার ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার, ডিজাইনটা অসাধারণ। তো এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন হোলসেল প্রাইস, যেটা কোম্পানি মার্কেট প্রাইস ৪১,৫০০ টাকা। ৪১,৫০০ টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩৩,২০০ টাকা। ৩৩,২০০ টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আচ্ছা, এরপর দেখেন মেরুন কালার, মেরুন মানে লাল, মেরুনের ভিতরে দেখেন খুবই চমৎকার, অসাধারণ রক্তজবা ফুল। হ্যাঁ, এটা অসাধারণ লাগতেছে ভাই ফুলটা। হ্যাঁ, এটা দেখেন পুরো 50-50, আর এটা ভিতর অংশটা দেখাই, এটা বিশাল বড় ভিতরে, এই দেখেন, এটা হলো যে কোন, ও ভাই এটা কিন্তু আমরা 252 লিটার দেখাইছি, এটা কিন্তু 252। 252 আমরা অনেকে বলবেন যে ভাই মডেল নাম্বার বলি নাই, এটা 252 আর গ্লুজ ভলিউম 260 লিটার। আচ্ছা, ঠিক আছে। এরপর চলে যাচ্ছে 262, এটা কি 262? জি 262। এই দেখেন আপনারা 100% ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি 5 স্টার এনার্জি রেটিং, আর 600 গ্যাস, ঠিক আছে? আর 600 গ্যাস কিন্তু পরিবেশ বান্ধব গ্যাস, যেটা আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে, খাবারকে আপনার সতেজ রাখবে, দুর্গন্ধ, হ্যাঁ দুর্গন্ধ মুক্ত রাখবে। এবং ভিতর অংশটি দেখাই, এই দেখেন, এই যে দেখেন অনেক স্পেস, অনেক জায়গা, অনেক স্পেস দেখেন, খুবই চমৎকার 50-50 ফ্রিজটা। হ্যাঁ, এই ফ্রিজটা আপনার কোম্পানি মার্কেট প্রাইস ৪১,১০০ টাকা। আচ্ছা, ৪১,১০০ টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩২,৯০০ টাকা। এটা কি শুধু ৩২,৯০০ টাকা? কত বড় একটা ফ্রিজ, চিন্তা করছেন রনি ভাই? হ্যাঁ, অনেক চমৎকার। এরপর চলে যায় রনি ভাই, ডিজিটাল ডিসপ্লে চলে আসছে, দেখেন একদম ব্লুর ভিতরে, দেখেন খুবই চমৎকার, অসাধারণ। ব্ল্যাক কালার এটা ডিজাইন দেওয়া আছে, অসাধারণ, ঠিক আছে? আর এটা কিন্তু আপনি দেখেন যে পোস্ট করতে পারেন, এই জায়গাতে যে পাওয়ার পোস্ট, এমনকি অফ অন সব করা যায়, আমি সবকিছু করা যায়। এই দেখেন আপনার রেফ্রিজারেটর, ফ্রিজার, মানে আপনার নরমাল ডিপের আপনি কিন্তু এই জায়গাতে কন্ট্রোল করতে পারবেন সবকিছু, এমনকি কততে আছে, কত টেম্পারেচার আছে দেখতে পারবেন এই জায়গা থেকে। ঠিক আছে, তো চমৎকার ফ্রিজটার ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরে নরমাল অংশ, নিচে ডিপ অংশ দেখেন। এমনকি আপনি যদি দেখেন, আমি তো বলে দেখাইলাম আরেকবার যে আপনার ডয়ার কিন্তু অনেক হেভি, আপনার ভাঙার কোনো ভয় নাই, যেহেতু আপনার এটা কিন্তু ফাইবারের তৈরি, ঠিক আছে? খুবই অসাধারণ। তো এই ফ্রিজটা দেখেন আপনার অনেক জায়গা, ঠিক আছে, অনেক জায়গা। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ৪২,৫০০ টাকা। আচ্ছা, ৪২,৫০০ টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩৪,০০০ টাকা। দেখেন ৩৪,০০০ টাকা ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আচ্ছা, তারপরে বিশনের সবচেয়ে বেশি ফেমাস এই যে মিরর, হ্যাঁ মিরর ভিতরে দেন ফুলটা দেখছেন ভাই কত চমৎকার, কিন্তু অনেক অসাধারণ।
যারা ভাই নতুন নতুন কালার গুলো দেখতেছেন অবশ্যই দ্রুত আসতে হবে, পরবর্তী চাইলে কিন্তু নাও দিতে পারি, কারণ আমাদের এক এক সময় এক একটা আসে, প্রত্যেক দিনই কিন্তু আমাদের মাল নামে, ঠিক আছে? হ্যাঁ, কালার চেঞ্জ হয়, এবং মডেল এটাই থাকবে, দেন কালারটা খালি চেঞ্জ হয়। হ্যাঁ, এই দেখেন আপনার মিরর ভিতরে আপনার ফুলটা দেখেন, মিরর এটার মধ্যে আপনার এই পার্পল কালারের ফুলটা দেওয়া আছে, খুবই চমৎকার। 50-50 এটা, হ্যাঁ 240 ভিতরে 50 অনেক জায়গা দেখেন, যারা ড্রয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। সুন্দর আছে ফ্রিজটা, অনেক চমৎকার। এটার প্রাইস কত আসতেছে? এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 40,400 টাকা। হ্যাঁ, 40,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,300 টাকা। দেন 32,300 টাকা হলে ড্রেসিং টেবিল সহ একটা ফ্রিজ নিয়ে যাবেন। হ্যাঁ, অনেক চমৎকার ফ্রিজ। তারপরে এই দেখেন আরেকটা, এবার দেখেন ভাই 217 মিরর, সুন্দর, এটা রক্ত জবা 217 মিরর ভাই, খুবই অসাধারণ ফ্রিজটা। এটা বিতাংশটা দেখেন, চাহিদা অনেক বেশি, এটার চাহিদা এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। 2024 এর একদম 2024 এর মডেল। হ্যাঁ, একদম সেরা। দেখেন আপনার ডিপেরিতে কিন্তু ডিপে পকেট দেয়া আছে, নরমাল কিন্তু পকেট দেওয়া আছে। এই হলো 2024 এর মডেল। হ্যাঁ, 24 এর মডেল। হ্যাঁ, এমনকি আপনার যদি দেখেন রনি ভাই, আপনার ওই যে আইস ইয়াটা আপনার ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার, গ্লাসের। জি, এটার প্রাইস কত আসবে? এটা মার্কেট প্রাইস 38,400 টাকা রনি ভাই। হ্যাঁ, 38,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,720 টাকা। দেখেন 30,720 টাকা হলে আপনারা এই অসাধারণ ফ্রিজটা নিতে পারবেন, একদম মিরর ভিতরে জবা ফুল, ঠিক আছে? চমৎকার। তারপরে দেখেন আরেকটা, এরপর দেখেন যারা একটু ছোটর ভিতরে একটু বড় পাশি ফ্রিজ চাচ্ছেন, যে ভাই আমার একটু বড় ছোট লাগবে, মানে লম্বা না হয়ে একটু মোটা লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা থাকবে। দেখেন এটা ডিজাইনটা দেখেন, দেখছেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা ডিজাইন আছে। এই দেখেন ভাই, এটা ডিসপ্লে করছে পলিওয়ার মধ্যে উড়াই নাই, একদম নতুন। হ্যাঁ, 180 লিটার ফ্রিজটা, 280, আর মডেল 280, আর গ্লুজ ভলিউম 290। হ্যাঁ, এই ফ্রিজটা দেখাই, দেখেন ভিতর অংশটা দেখেন, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, ডিপ এবং নিচে কিন্তু হচ্ছে নরমাল। দেখেন অনেক জায়গা, অনেক সুন্দর। এমনকি আপনি দেখেন ভেজিটেবল বক্সটা দেখেন, এমনকি ডোরের ভিতরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে, বারবার দেখা যাচ্ছে এটা কিন্তু গ্লাসের। হ্যাঁ, গ্লাসের ভাই, দেখেন আপনি এটা ডোরে অনেকগুলো পকেট দেওয়া আছে। এটার প্রাইস কত আসবে? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,800 টাকা। শুধু 34,800 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আবার মিরর ফ্রিজ। এবার দেখেন আরেকটা ভাই, আমাদের কাছে এত চমৎকার চমৎকার কালেকশন আছে যেটা আপনার বলার বাইরে, ঠিক আছে? আপনি যেটা মন চাই এটা আপনি আমাদের কাছে পাস করতে পারবেন। দেখেন এটা দেখেন, আপনি যে এটা কিন্তু খোলাই হয় না, দেখছেন স্টিল লাগানো, দেখছেন খোলাই হয় না, দেখছেন এই দেখেন আপনি আটকানো সব। হ্যাঁ, এই দেখেন উপরেটা ডিপ অংশ, আর এই যে নিচেরটা হচ্ছে নরমাল অংশ। দেখেন কত সুন্দর ফ্রিজটাতে ডিজাইনটা দেখেন ভাই রনি ভাই, আপনার অসাধারণ কিন্তু ডিজাইন। আপনি নিচের দেখেন আপনার যে ভেজিটেবল বক্সটা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু আবার হাইলো দিয়ে দিয়েছে, এই যে হাইলো। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনারা দেখেন এটার ভিতরে আপনার মিরর ভিতরে যে ব্লু কালার যে ফুলটা ভাই, অসাধারণ লাগতেছে কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস কত আছে? এই ফ্রিজটা কিন্তু আপনার চমৎকার ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,320 টাকা। 30,320 টাকা, 30,320 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওই দেখেন আরেকটা দেখাইলাম, ওই যে টপ টবের ব্ল্যাকের ভিতরে ফুলটা কত চমৎকার, চমৎকার ভাই। কালারটা এটা আপনাদের পছন্দ হবে, যারা এই সাইজের ফ্রিজ নিতেছেন আপনারা এইটাই পছন্দ করবেন। হ্যাঁ, অনেক চমৎকার ফ্রিজটার, আর কালারটা মানে গ্রাফিক্সটা যে দিছে ভাই, মানে আপনার ঘরের ডিজাইনটাই পুরো চেঞ্জ হয়ে যাবে ভাই এই ফ্রিজটাতে, ঠিক আছে? এটা ভিতর অংশটা দেখাই ভাই, এখনো তো খোলা হয় নাই ভাই, একদম নতুন। এই দেখেন, এই যে উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। জায়গা কিন্তু ভাই অনেক, এই দেখেন অনেক জায়গা, অনেক গভীর, অনেক জায়গায়, অনেক গভীর। যারা প্রাইস কত আসে ভাই? হ্যাঁ, এটা একদম রিজনেবল প্রাইস আমরা দেব, ঠিক আছে? এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই মাত্র 35,600 টাকা। এটা 180 জিডি মডেল, ঠিক আছে? 180 জিডি, আর গ্রুজ ভলিউম হলে আপনার 202 লিটার, ঠিক আছে? তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র 28,500 টাকা। 28,500, মাত্র 28,500 টাকা। চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, মানে সবাই কিনে এই সাইজের ফ্রিজ, খুবই চমৎকার ফ্রিজ। আপনি ব্লুর ভিতরে দেখেন, আপনার ব্লু, যারা ব্লু পছন্দ করেন তারা নিতে পারবেন। দেখছেন খুবই চমৎকার ফ্রিজটা, অনেক জায়গা, পুরো 50। এগুলো কিন্তু সবগুলো 2024 এর মডেল, বুঝছেন? একদম নতুন ফ্রিজ, একদম নতুন। এটার প্রাইস কত? এটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা ভাই। আচ্ছা, হ্যাঁ, 36,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা। এটা কিন্তু 200 মডেল। হ্যাঁ, আর গ্রোস ভলিউম 206 লিটার, আর এটা কিন্তু ফুড গ্রেড, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, 100% কভার কন্ডেন্সার, এবং কি আপনার প্রত্যেকটা কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, বাংলাদেশ 64 জেলা প্রত্যেক থানার সার্ভিসের লোক আছে, আপনি যা কিন্তু বসে থেকে সার্ভিসটা পেয়ে যাবেন, হোম সার্ভিস। এবার জানেন যে মিরর দেখেন, 200 এর ভিতরে মিরর দেখেন, খুবই অসাধারণ। দেখেন আপনি আমাদের কাছে অনেক হোম অ্যাপ্লায়েন্স আছে, সব দেখা যাচ্ছে সামনে, দেখছেন খুবই চমৎকার ফ্রিজটা। একটা ফ্লোরের ভিতরে পুরোটা মিরর, এটা ফ্রিজ আপনার, এটা 200 লিটারের মিরর এই ফ্রিজটা মডেল, আর গ্লুজ ভলিউম 206 লিটার। এটা ভিতর অংশটা একটু দেখাই, এই যে উপরে ডিপ, নিচে নরমাল। এটা কিন্তু অনেক সুন্দর এই ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ, আপনারা যে কেউ এগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি
মাত্র 30,300 টাকা। শুধু 30,300 30,000 টাকা টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপরে দেখেন এই যে ভাই এই সেই ফুল, এইটা আমি অনেকক্ষণ ধরে কইতাছি ভাই, এই এই ফুল। ফ্রিজটা দেখাবো। রনি ভাই কোন কি ফুল ভাই? এটা কদম ফুল। আর ভাই ডালিয়া ফুল, ডালিয়া ডালিয়া, ভাই ডালিয়া, ঠিক আছে, ব্ল্যাক এর ভিতরে ডালিয়া ফুল খুবই অসাধারণ। নিচেরটা তো লাগে কদম ফুল। হ্যাঁ, দেখতে লাগে এরকম কিন্তু এটা কিন্তু ডালিয়া ফুল, ঠিক আছে। এইটা ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার একটা অসাধারণ একটা ফ্রিজ দেখেন আপনি, গ্রাফিক্সটা দেখেন। হ্যাঁ খুবই চমৎকার, সাইডের ডিজাইনটা দেখেন। হ্যাঁ, ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা, 46,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। দেখেন 36,900 টাকা। অনেক জায়গা কিন্তু এই দেন, এটা হলো 2024 এর সবচেয়ে প্রিমিয়াম মডেল। হ্যাঁ, এবার আপনি দেখেন একদম A to Z দেখেন, এবং নিচে দেন আপনার গ্লাস। হ্যাঁ, নিচে যে আপনার এবার দেখেন ভেজিটেবল বক্সটা খুবই চমৎকার, দেখেন এটার মডেলটা কিন্তু চমৎকার। এবং কি ডোরের ভিতরে দেন পকেটগুলো খুবই অসাধারণ। কতগুলি পকেট দিছে। হ্যাঁ, এটার প্রাইস কত আসে? এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 46,100 টাকা। 46,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। দেখেন 36,900 টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনি নিতে পারবেন। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে। তো আমাদের ঠিকানাটা মিরপুর কালচি মোড়, মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম।